আসসালামু আলাইকুম জয় পাখির চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে নতুন কিছু কালেকশন আছে। মূলত যারা যারা আমার কাছে লাভ বার্ড চেয়েছিলেন তাদের জন্য একটা আজকে গুড নিউজ আছে, কারণ আমার কাছে কিছু লাভ বার্ড আসছে। আসলে লাভ বার্ডের প্রাইসটা এখন একটু অনেক বেশি, যার কারণে আমাদের একটু বেশি দামে সেল করতে হচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, যারা যারা আমার কাছে লাভ বার্ড চেয়েছিলেন দেখতে পাচ্ছেন আমার কাছে বেশ কিছু লাভ বার্ড এসেছে। আর লাভ বার্ড এখানে লুটিনো যে পেয়ারটা, এই পেয়ারটা চাওয়া হচ্ছে 8,000 টাকা। আর রোজি যেই অফলাইনগুলো আছে সেগুলো 6,000 করে চাওয়া হচ্ছে। তবে আলোচনা সাপেক্ষে আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। এখানে এক পেয়ার হোয়াইট ফেস আছে, একটা সি গ্রিন, একটা হলো আপনার মুভ, দুইটাই হোয়াইট ফেস। এটাও পেয়ার, মুভটা ছেলে, সি গ্রিনটা মেয়ে। আর এই পেয়ারটা চাওয়া হচ্ছে 5,000 টাকা। এটা 5,000 টাকা হলে সেল হবে। আর বাকিগুলো 6 থেকে 8,000 পর্যন্ত পেয়ার। এগুলো সবই অপালাইন, রেড অপালাইন, অরেঞ্জ অপালাইন। আর এই দুইটা হচ্ছে পিস ফেস। এখানে 5 থেকে 8,000 পর্যন্ত পেয়ার চাওয়া হচ্ছে। তারপর ফোনের মাধ্যমে আপনারা জেনে নেবেন। তারপর এখানে একটা পেয়ার র্যাম আছে। আসলে এদেরকে দুইটাকে আলাদা আলাদা এই জন্য করে দেওয়া হয়েছে, এরা ব্রিডিংয়ের চেষ্টা করতেছে। আর আমার এখানে খাঁচার স্পেস ছোট, এখানে বক্স লাগানোর কোনো সিস্টেম নেই, যার কারণে ব্রিডিংয়ে এসে দুটোটাই কামড়াকামড়ি করতেছে। ব্রিডিংয়ে গেলেই র্যামের একটা অভ্যাস আছে, যখন মেল ব্রিড করার চেষ্টা করে বক্স না থাকলে ফিমেল অনেক সময় কামড়ায়, আবার অনেক সময় মেল কামড়ায়। তো যার কারণে ওই যে মেলের অনেকগুলো পশম উঠায় ফেলছে, এটা আবার চলে আসবে। তো এই পেয়ারটা একবারে ফিক্স 10,000 টাকা পড়বে। তারপর আসি নিচে এখানে কিছু জেপি আছে, সব ডাবল ফ্লাওয়ারের জেপি। এগুলো 5,000 টাকা পেয়ার চাওয়া হচ্ছে। এইখানে একটা ইংলিশ একটা বাংলিশ মেইল আছে, একটা 2,000, একটা 3,000 পড়বে। অনেকগুলো নর্মাল বাজরিগার রয়েছে যেগুলো সম্পূর্ণ অ্যাডাল, এগুলো 500 টাকা করে পার পিস পড়বে। আসলে এখানে ফিমেলের সংখ্যা বেশি, মেইলের সংখ্যা কম। যাদের সিঙ্গেল ফিমেল দরকার, একবারে নিয়ে পেয়ার দেওয়ার সাথে সাথে 15 থেকে 20 দিনের মধ্যে ব্রিডিংয়ে চলে আসবে, এতখানি মুডে আছে। আর বডি ফিটনেস খুব ভালো। তারপর আসেন এখানে কিছু বাজরিগার আছে, একটা পেয়ার আছে অ্যালবিনো, এটা ব্রিডিং পেয়ার। আর এই পেয়ারটা ব্ল্যাক আই, 1,000 টাকা পড়বে। এইখানে এক পেয়ার জাপানিজ আছে, ফিমেলটা ক্রিমিনো, মেলটা স্কাই ব্লু। আর এই পেয়ারটা খুব রিসেন্টলি ব্রিডিংয়ে আসবে, এটা ডিম বাচ্চা করা 2 বার। এই পেয়ারটাকে যদি নিতে চান 5,000 টাকা চাওয়া হচ্ছে। তারপর জেব্রা ফিঞ্চ আমার কাছে এখন টোটালি শেষ। কেউ চাইলে অর্ডার করবেন, এনে দেওয়ার চেষ্টা করব। এখন নাই বলতেই, এগুলো সবই সেল হয়ে গেছে। এইখানে কিছু বেঙ্গলি আছে, বেঙ্গলি আপনারা কেউ যদি নিতে চান ব্রিডিং পেয়ার 1,000 টাকা জোড়া পড়বে। আর আপনারা জানেন যে বেঙ্গলি ফস্টারিংয়ের জন্য বেস্ট। আর বেশি পাখি একসাথে রাখার কারণে একটা আরেকটা লেস তুলে ফেলছে, 1,000 করে পড়বে। এখানে ক্রেস্টেড যেগুলো আছে এগুলো 2,000 করে চাওয়া হচ্ছে। এইখানে একটা পেয়ার আছে, মেলটা হলো ক্রেস্টেড, ফিমেলটা হলো নন ক্রেস্টেড বাজরিগার। এই পেয়ারটা 1,500 টাকা পড়বে ফিক্সড। তারপরে এইখানে একটা জাপানিজ বাজরিগার আছে, এই পেয়ারটা 4,000 টাকা পড়বে। 4,000 এই জন্যই বলে দিচ্ছি, মেলটা ডাবল ফ্লাওয়ার আর ফিমেলটা ওয়ান সাইডেড ফ্লাওয়ার, যার কারণে এটা 4,000 টাকা পড়বে। এটাও অলরেডি সেল হয়ে গেছে গোল্ডিয়ানটা। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা পেয়ার ইংলিশ আছে, এই পেয়ারটা 6,000 টাকা চাওয়া হচ্ছে। ফিমেলটা ওয়াইল্ড গ্রিন আর মেলটা স্প্রেঞ্জাল, হোয়াইট স্প্রেঞ্জাল। 6,000 চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে আছে। তারপর ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন একটা পেয়ার হোয়াইট ক্রেস্টেড বেঙ্গলি আছে, এটা 3,000 টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে আছে। তারপর ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার রোজেলা আছে। আমার সামনে যেটা বসে আছে, মানে একবারে কাছাকাছি যেটা, এটা হলো ফিমেল, এবং ওই পাশে যেটা বসে আছে সেটা হলো মেল। এবং 100% গ্রান্টেড আছে এই পেয়ারটার, একবারে কনফার্ম পেয়ার। এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটা 25,000 টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে আছে। আপনারা
অল্প কিছু কমে আর কি দামাদামি করে নিতে পারবেন। তারপরে এখানে একজোড়া ক্যাপডগ আছে, যেটা আপনারা এর আগের ভিডিওতেও দেখছিলেন। তা ঠিক 3500 টাকা হইলে সেল হবে। তারপরে এখানে এক পেয়ার কনুর আছে, এটাও আপনারা আগের ভিডিওতে দেখেছেন। এটাও 20,000 টাকা হলে সেল হবে। বিঘাতে এখানে বাজরিগার আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবই 1000 টাকা পেয়ার, অ্যাডাল বাজরিগার। তারপরে এখানে ওয়াশবিল ফিঞ্চগুলো আছে, যেগুলো আপনারা এর আগে দেখেছিলেন। ফিঞ্চগুলো মেল টু মেল চিনা একেবারে সহজ। যে মেলের বুকের নিচে আর চোখের উপরে লাল, আর ফিমেলের বুকের নিচে কোনো কালার নেই, আপনারা দেখতে পাচ্ছেন, একবারে সহজ মেল টু মেল চিনা। আর এগুলো 3000 করে চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে আছে, আপনারা অল্প কিছু দামাদামি করে অল্প কিছু সামান্য কিছু কমে রাখা হবে। তারপরে এখানে দেখতে পারতেছেন কিছু জাবা আছে, যেগুলো এর আগের ভিডিওতেও দেখানো হয়েছিল, একবারে পুরো ফুল ব্ল্যাক। আপনারা দেখতে পারতেছেন, আসলে খাঁচা বড়, এরা অনেক চঞ্চল, যার কারণে দেখাইতে পারতেছে না ঠিক মতো। আর জাবাগুলো ফিক্স 3000 টাকা পেয়ার করবে, কেউ সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দেওয়া যাবে, পেয়ার চাইলে পেয়ারও নিতে পারেন। তারপরে এখানে কোকাটেল আছে, একটা পেয়ার চিনামন পাল আছে। এই পেয়ারটা কেউ যদি নিতে চান 8500 টাকা চাওয়া হচ্ছে। আর লটিনো একটা পেয়ার আছে, এই পেয়ারটা বয়স আসলে পুরো অ্যাডাল না, আপনারা দেখতে পাচ্ছেন, একটু বয়স কম আছে, সেমি অ্যাডাল্ট। এই পেয়ারটা 9000 টাকা চাওয়া হচ্ছে, এটাও আলোচনা সাপেক্ষে আছে। তারপর সিঙ্গেল একটা ফিমেল আছে, গ্রে কালার। আমি বলেছিলাম যে এই পাখিটা একটু দুর্বল আছে, এখন আল্লাহর রহমতে এই পাখিটা পুরা ফিট হয়ে গেছে, যার কারণে এই পাখিটা 3000 টাকা চাওয়া হচ্ছে। 3000 টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে আছে, দামাদামি করে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের কালেকশন এবং আমার আজকের ভিডিও। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।